চণ্ডীগড় এটা হচ্ছে এয়ারপোর্টের মেন রাস্তা, ঢুকে গেছি আমরা। एयरपोर्ट की আমরা দেখাবো। भैया का कैब है। बहुत बहुत बात की है इसके साथ। मेरे हिंदी बहुत गंदा है, बंगाल का हिंदी है ना, तो बहुत बढ़िया लगा, बहुत बढ़िया लगा। थैंक यू। পৌঁছে গেলাম আমরা চণ্ডীগড় এয়ারপোর্টের 2 নম্বর গেটে। ওরা আগেই পৌঁছে গেছিল। আমি দাঁড়িয়ে আছি হচ্ছে চণ্ডীগড় ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। এখান থেকে আমরা যাব হচ্ছে দিল্লি, তারপর কলকাতা। তো চণ্ডীগড়ের রাস্তাটা দেখালাম, দেখবে খুব ভালো, ক্লিন একটা সিটি। আর আমাদের সঙ্গে টিম আছে, এই যে টিম সবাই আছে। তো চলো দেখতে থাকি চণ্ডীগড় এয়ারপোর্ট, তারপরে দিল্লি এয়ারপোর্ট, তারপর কলকাতা এয়ারপোর্ট হয়ে আমাদের আজকে সফর শেষ হবে। চলো। চণ্ডীগড়কে আমরা এখন বাই বাই করতে যাচ্ছি, এয়ারপোর্টে পৌঁছে গেছি এবং এখান থেকে আমাদের গন্তব্যস্থল কলকাতা। এই পিছনে আছে চণ্ডীগড় সিটি। এই যে আমাদের টিম যাচ্ছে, টিম। ওয়া क्या हुआ? ও इसलिए there is a jungle, वो फिर से पकड़ेगा, इसके लिए मैं उसको ऊपर कर देती हूँ, नहीं तो उधर जाके सब कुछ निकलना पड़ेगा। ओके ओके ओके, सब लोग हिंदी हो गया, इधर आके हिंदी हो गया। मेरे को ड्राइवर बोल रहे हैं आप कोलकाता से लग ही नहीं रहा है ना, क्यों कुछ इतना अच्छा हिंदी बोल रहे हैं। এখানে চেকিং হচ্ছে, আধার কার্ড আর মাস্কের অত কড়াকড়ি নেই, আধার কার্ড দেখাতে হচ্ছে। চণ্ডীগড় এয়ারপোর্টের ভেতরে এটা চেকিং কাউন্টার। আমাদের হচ্ছে ইন্ডিগো ফ্লাইট। কলকাতা এয়ারপোর্টে যত ভিড় ছিল এখানে তত ভিড় নেই। এয়ারপোর্টে যেমন মনে ছিল হাওড়া স্টেশন, তো এখানটা দেখছি ফাঁকা ফাঁকাই আছে, ক্লিন। 2 গেট আছে, 1 আর 2 আমাদের 2 নম্বর গেটে ছিল, তো আমরা 2 নম্বর গেট দিয়ে ঢুকলাম। ওইখানটা হচ্ছে 2 নম্বর গেট, কোনো প্রবলেম নেই খুব একটা। বাবু ট্রলিতে চোখ বসে আছে। ও আমি ভাবছি আর কেউ নেই। এত লাগেজ আমাদের হয়েছে, এখন জানি না বেড়ে যাবে কিনা, লাগেজই লাগেজ হয়ে গেছে। আমাদের সব চেকিং হয়ে গেছে, তো আমাদের 3টের সময় ফ্লাইট, এখন হচ্ছে 1:15 বাজে। প্রচুর সময় আছে, আমরা ওই জন্য ঘুরে ঘুরে চণ্ডীগড় এয়ারপোর্ট দেখছি। আমার মার এবার প্রথম ফ্লাইট চড়া, তো কেমন লাগলো আপনার? ভালোই লেগেছে। হ্যাঁ, একটা এক্সপিরিয়েন্স হয়েছে। এক্সপিরিয়েন্স হলো, ভালো হলো। মনে করেছিলাম যে প্লেনে উঠতে পারবো না, পারলাম, গেলাম। এটা চণ্ডীগড়। আমরা ওখান থেকে লাঞ্চ করে বেরিয়েছিলাম, আমি, মা আর আমার বর। মেয়েগুলো ওরা করেনি, লাঞ্চ করেনি, তাই জন্য ওরা এখানে এসে এয়ারপোর্টের ভেতরে এসে আবার কিছু খাওয়ার জন্য খিদে পেয়ে গেছে, তো আর কী করবে, ওই জন্য ওনারা বসছেন। প্রচুর ফুড কোর্ট আছে ভেতরে, একটু দাম প্রচুর বেশি আছে। কী অর্ডার দিয়েছিস? প্রাইস? আচ্ছা, বাবু শুধু বিরিয়ানিই খাচ্ছে কাল থেকে। না, একটা বিরিয়ানির সাথে এটা কি দই বড়া? দই ফুচকা, দই বড়া ফুলদানি তো দেবে দেবে। ইন্ডিগোতে উঠলাম, উঠে আমরা দিল্লি যাব।
সবাই ঠিকঠাক বসে গেছে। বাবু উইন্ডো সিট পেয়েছে। বাবু উইন্ডো সিট পেয়েছিস? ফাইনালি ফাইনালি কি দেখবি আর উইন্ডো থেকে? Very queries, please contact us. Therefore now, sorry, No queries is there. Standard construct 1535 hours Indigo standard time. পৌঁছেছি 35 মিনিটে চণ্ডীগড় থেকে দিল্লি। Terminal 2 पे पहुंच गए हैं। আমাদের ফ্লাইট দিলে তার জন্য আমরা লেট করছি। সব বাজে কথা। বাবু যত কথা বলে না, কিন্তু ফ্লাইট ছিল হচ্ছে পুনে দিয়ে লেওভার, যেটা এখন চেঞ্জ হয়ে দিল্লি হয়ে গেছে। দিল্লি হয়ে গেছে, এখন টাইমও পিছিয়ে গেছে। প্রচুর টাইম পিছিয়ে গেছে। তো আমাদের টিকিট কাটায় একটু গন্ডগোল হয়ে গেছে, আমরা তখন বুঝতে পারিনি। তাই জন্য আমাদের মোটামুটি সারাদিনই আজকে রাস্তা। শীতকাল হতো দিল্লিটা এক্সপ্লোর করা যেত, এই গরমকালে বেরোতেই ভয় লাগছে। বেরোতে ভয় লাগছে। তো এই জার্নিটা খারাপ ছিল না, কিন্তু বাবুর একদম খারাপ লেগেছে, কারণ এয়ার ইন্ডিয়াতে প্রচুর খাবার দিয়েছিল, এটাতে কিছুই দেয়নি। দিল্লি টার্মিনাল 2 থেকে 1-এ যাওয়া। একটা রেড বাস যায়, রেড বাসটা ফ্রিতেই যায়, টোকেন নিতে হয়। প্যারাডাইস এয়ারপোর্ট হোটেলে কেমন কি ভালো, বিরিয়ানির থেকে ভালো। এয়ারপোর্টের বিরিয়ানির থেকে ওর এটা ভালো লেগেছে খাবারটা। এটা হচ্ছে এয়ারপোর্ট হোটেল দিল্লি। আপনারা দেখুন বাবু কত খেতে পারে। হ্যাঁ, এখানে বিরিয়ানি খেয়ে বাবু কিছু ছাড়ছে না, বাবুর আজকে প্রচুর খিদে পেয়েছে। এই বাবুও তাই, চোখের খিদে। আচ্ছা, দিল্লি এয়ারপোর্টের ভেতরটা কেমন লাগছে এটা দেখিয়ে দিই, চলো। পেয়ে গেছি আমরা। এখন ভাবলাম একটু দেখে নিই, জিনিসপত্র দেখে নিই। তো একটা জামা দেখলাম, মেয়ের জামা, সেটা হচ্ছে 5,900 টাকা দাম। তাই জন্য আবার ফিরে চলে আসলাম। মুড়িও খাচ্ছে সবাই, আমরা মুড়ি টুড়ি আনতে পারিনি। আজকে 15 দিন হয়ে গেল আমি মুড়ি খেতে পারিনি, আমার ভীষণ দুঃখ। কেউ জামা কাপড় ভুলে গেলে ওখানে ডাব্লিউও আছে, ডাব্লিউর জামাও তোমরা নিতে পারো, সবই আছে। এটাও নিশ্চয়ই ওরকমই দাম হবে, খুব গায়ে লাগে। এখনো 2 ঘন্টা। আমরা ইন্ডিগোকে করবো, কেস দেবো, কেন তো আমাদের ডিলে করে দিয়েছে। You will take 1 hour and 50 minutes to reach Kolkata. Before the flight takes off, Captain
Sanjay Kumar Gaur, First Officer Devinder. ওয়াও, আমাদের 12 দিনের সফর শেষ হলো। তো আমি 12 দিনের ভিডিও দিতে থাকবো, আপনারা সেগুলো দেখবেন। যদি আজকের মতন এই সফর আমাদের শেষ হয়ে গেল, তো আবার যখন আমরা কোথাও যাব তখন আবার আমাদের বেড়ানোর ভিডিও আসবে। বাই বাই, সি ইউ। সবাই অবশ্যই ভিডিওগুলো দেখবেন। বাই বাই।